শাহজাহান তনিমা। আজকে আমি আমার স্লাইম দেখাবো। চলুন শুরু করি। এই যে হচ্ছে আমার স্লাইম। এটা হচ্ছে স্লাইমের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে স্লাইমের ব্যাক সাইড। এখন আমরা স্লাইম দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে ইয়েলো কালার স্লাইম, লাইট রেড কালার স্লাইম, ডার্ক রেড কালার স্লাইম, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার স্লাইম, লাইট গ্রিন কালার স্লাইম, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার স্লাইম। তো এখন আমি আপনাদেরকে আমার এই প্লেটটা শেয়ার করব। এই জিনিস প্রজাপতি, যেটাকে এরকম কেটে এরকম প্রজাপতি বানায়, তো সেম গাড়ি। আর এটা হচ্ছে বাবলের মধ্যে হচ্ছে বেলুন ফুলানো। এটা প্লেট, আমরা এটার মধ্যে স্লাইম ঢালবো। তো চলুন আমরা শুরু করে ফেলি। তা আগে আমরা ঢালবো হচ্ছে ডার্ক রেড। ডার্ক রেড কোনোবার ঢালিনি, তো ঢালবো আজকে, প্রথম ঢালবো আমি। অলরেডি একটা বাবল হয়ে গিয়েছে। এটা আসলে এটা স্লাইম। আমরা এখন গাড়ি বানাবো। তো আমার স্লাইমগুলো সরিয়ে নিচ্ছে যাতে ভালোভাবে গাড়িগুলো হয়। এটা হয়। এখন আমরা এই গাড়িতে থাকবো, সাইড থেকে এগুলো উঠিয়ে নিব। এখান থেকে আমরা যদি হালকা করে তাহলে একটা গায়ের মধ্যে দেখা যেহেতু কিন্তু কিছুই হয় নাই। সরি গ্লাস, এখান থেকে স্লাইম দিয়ে হচ্ছে না। তো আমরা একটা জিনিস করে দেখাবো আপনাদেরকে। গোল হয়েছে, এরকম চাপটা করব। তো আমরা এখন চাপটা বানিয়েছি। এখন এটা দিয়ে অনেক দেখতেই তো পাচ্ছেন যে অনেকগুলো বড় হয়েছে, বাবল হয়েছে। যাকে এখন আমরা ফুটাবো। ছিঁড়ে যাচ্ছে। এটা দিয়ে খেলবো। চলুন আমি এখন লাইট পিঙ্ক দিয়ে খেলবো। লাইট পিঙ্ক আপনাদেরকে দেখাবো। এটা বেশি একটু শক্ত আছে। এখন আমি করবো এটাকে গোল করব। এরকম চাপটা করবো। সসেজ বানাবো, সসেজ, পিঙ্ক সসেজ, বিগার করবো। আমরা তার একটা বলও করতে পারি।
আমরা এখন বড় বল করে ঢুকিয়ে রাখবো। বড় বল করা শেষ, তখন আমরা ঢুকে রাখবো বল। এখন ডার্ক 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 ব্লু। আমরা এখন শুরু করি। আমি এখানে এই যে আমাদের স্লাইম রেডি। ওয়াও, রেডি। তখন গুল করে রেখে দিব। সবই আমরা গুল করে রেখে দিচ্ছি। সেটা এই একটা রেড, একটা পিঙ্ক, বাকি সব গুল করে রেখে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন দিবেন। অবশ্যই তোমার হ্যান্ডেলতে হাত ধরে নয়তো বা জীবাণু ঢুকে যাবে। তো আমার খেলা শেষ। আমরা এখন এই বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবো ডার্ক রেড, ইয়েলো, লাইট পিঙ্ক, লাইট গ্রিন, লাইট রেড আর ডার্ক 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 ব্লু। আমার খেলা শেষ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা।